তুমি বিশ্বাসের কথা বলো, আমি যে বিশ্বাস করি না এমন নয়। পৃথিবীতে মায়ের পরে আমি তোমাকে বিশ্বাস করেছি। বিশ্বাস করি বলেই ভালোবেসেছিলাম। ভেবেছিলাম তুমিও ভালোবাসো ঠিক আমার মতো। তুমিও আমায় আগলে রাখবে মায়ের মতো। ভেবেছিলাম তুমি ব্যাকুল হয়ে থাকো, কথা না হলে তোমার দম বন্ধ হয়ে আসে। ভেবেছিলাম আমায় না দেখলে কোনো কিছুই ভালো লাগে না তোমার। অথচ দেখো, সেই বিশ্বাস তুমি নষ্ট করলে। দিনের পর দিন যোগাযোগহীনতা, কথা না বলা, দুঃখের দিনে পাশে না থেকে তুমি সব নষ্ট করলে। তাতে তোমার বিন্দুমাত্র অনুশোচনা হলো না, কিন্তু আমার পৃথিবীতে দ্বিতীয় কাউকে বিশ্বাস করার ইচ্ছাটা আর রইল না, এমনকি নিজেকেও। আমি তোমাকে সেভাবেই চেয়েছিলাম, সেটার পর আর চাওয়া যায় না। নীরবতার ভিতরে তোমার নামটা ছিল সবচেয়ে জোরে। নিজেকে ছোট করে লজ্জা বলে শুধু একটা কথাই বলেছিলাম, আমি তোমাকে চাই, কিন্তু চাওয়াটারও একটা সীমা থাকে। সীমা পেরোলেই তা বোঝা হয়ে যায়। আমি বোঝা হতে চাইনি, তাই নিজেকে সরিয়ে নিয়েছি, হারিয়েছি, ভেঙেছি। তবুও তোমার ইচ্ছার সামনে মাথা নত রেখেছি। কারণ কিছু মানুষ থাকে যাদের কাছে সব কিছু মিশে যায়, চাওয়া, দেওয়া, হারানো। তুমি ছিলে ঠিক সেই মানুষটা। আমি প্রথমত ধ্বংস হয়েছিলাম তোমাকে ভালোবেসে। হ্যাঁ, এটাই সত্য। তোমার দিকে তাকালেই আমার পৃথিবী থেমে যেত। তোমার একটা হাসির জন্য আমি নিজের সব কষ্ট ভুলে যেতে চাইতাম। আমি ভাবতাম ভালোবাসা মানেই ত্যাগ, ভালোবাসা মানেই নিজের সবটা দিয়ে দেওয়া। তাই নিজের সুখ, আত্মসম্মান, এমনকি নিজের মানুষটাকে আমি ধীরে ধীরে হারিয়ে ফেলেছিলাম শুধু তোমাকে আগলে রাখার জন্য। আমি জানতাম না ভালোবাসার নামে কেউ কাউকে এতটা নিঃস্ব করে দিতে পারে। আমি জানতাম না ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যাওয়াটাই সবচেয়ে বড় অপরাধ। তুমি ছিলে আমার সকাল সন্ধ্যা, আমার দুঃখের আশ্রয়, আবার আমার কষ্টের কারণও। আমি ভেবেছিলাম একদিন তুমি বুঝবে, একদিন তুমি ফিরবে, কিন্তু সময় বড়ই নিষ্ঠুর। আজ বুঝতে পারছি আমি শুধু তোমাকে ভালোবাসিনি, আমি তোমার কাছে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আমি প্রথম ধ্বংস হয়েছিলাম তোমাকে ভালোবেসে, আর এখন ধ্বংস হচ্ছি তোমাকে ভুলতে গিয়ে। কারণ ভুলে যাওয়াটা আরো কঠিন। স্মৃতিগুলো প্রতিদিন ফিরে আসে রাতের নিস্তবতায়। বুকের ভিতরে জমা থাকা প্রশ্নগুলো আমাকে নিঃশ্বাস নিতে দেয় না। আর যখন তোমার কথা মনে পড়ে, তখন আর চোখ বিছে না, বরং বুকের ভিতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করে। ভাবি, তাহলে সব কিছুই ছিল অভিনয়? তোমার কথাগুলো, তোমার প্রতিশ্রুতি, তোমার ভালোবাসার বান, সবই কি ছিল সময় কাটানোর উপকরণ? আর আমি ছিলাম সেই বোকা মানুষটা যে নিজের সবটুকু দিয়ে ভালোবেসে গেছে একজন স্বার্থপর বেঈমান মানুষকে। আমি তোমার কাছ থেকে কিছুই চাইনি, না টাকা, না স্বপ্ন, না ভবিষ্যতের নিশ্চয়তা। আমি শুধু চেয়েছিলাম সত্যিকারের একটু ভালোবাসা। কিন্তু তুমি আমাকে দিয়েছ অবহেলা, সন্দেহ আর নীরব কষ্ট। আজ বুঝি ভালোবাসা কখনো কাউকে কাঁদায় না, ভালোবাসা কাউকে একা করে না। যদি করে, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা শুধুই স্বার্থ। তবুও জানো, আমি তোমাকে এখনো ঘৃণা করতে পারি না। ভালোবাসাটা আমার ছিল, দোষটা তোমার। আমি ভেঙেছি, কিন্তু হারাইনি। আমি কষ্ট পেয়েছি, কিন্তু শেষ হয়ে যায়নি। হয়তো একদিন এই কষ্ট আমাকে আরো শক্ত বানাবে।
আমি আজ শিখেছি ভালোবাসা অন্ধ হতে পারে, কিন্তু নিজের আত্মসম্মান অন্ধ হওয়া উচিত নয়। ভালোবাসা ত্যাগ শেখায়, নিজেকে ধ্বংস করতে শেখায় না। যে আমাকে ভেঙেছে, সে আমাকে হারিয়েছে, আর আমি এই ভাঙা মন নিয়ে আবার বাঁচতে শিখেছি।